গ্রাম বাংলার শৈশব মানেই কুতকুত, ইচিংবিচিং, পাঁচগুটি, গোল্লাছুট, ফুটবল কিংবা কানামাছির মতো প্রাণোচ্ছল সব খেলা। মাঠ থাকত কোলাহলে ভরা, আর শৈশবের বন্ধুত্ব গড়ে উঠত খেলাধুলার মধ্য দিয়েই। কিন্তু আজকাল ভার্চুয়াল জগতে মগ্ন হয়ে শিশু কিশোররা শৈশবের এসব খেলাধুলা থেকে সরে যাচ্ছে দূরে। তবে তথ্য প্রযুক্তির এই জামানায় একটু ব্যতিক্রম দেখা গেল পাহাড়ি জনপদের একটি স্কুল মাঠে। পার্বত্য জেলা খাগড়াছড়ির পানছড়ি উপজেলার উল্টাছড়ি ইউনিয়নের আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দেখা মেলে শৈশবের সেই কুতকুত, ইচিংবিচিং আর পাঁচগুটির মতো হারিয়ে যাওয়া খেলার। বিদ্যালয় প্রাঙ্গণে ক্লাসের শুরুতে কিংবা টিফিনের ফাঁকে দল বেঁধে খেলাধুলায় মেতে উঠে কোমলমতি শিক্ষার্থীরা। এছাড়া শিক্ষকদের উৎসাহে তারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন খেলায় মাতিয়ে রাখে স্কুল প্রাঙ্গণ। উৎফুল্ল মনে ভালো লাগার কথা জানায় ক্ষুদে শিক্ষার্থীরা। প্রতিদিন তাল গাছ খেলি, কুতকুত খেলি, পাঁচগুটি খেলি। আমাদের স্যারেরা আমাদের প্রতিদিন ক্লাস করে। বিরতির সময় আমাদের খেলার জন্য উৎসাহ দেয়। আমাদের খেলা ভালো লাগে। আমরা প্রতিদিন স্কুলে না আসলে ভালো লাগে না। টিফিনের ফাঁকে ফাঁকে অনেক কিছু খেলি। ক্লাসের ফাঁকে ফাঁকে টিফিনের সময় আমরা ফুটবল খেলি, নানা ধরনের খেলা খেলি। আমরা এটা খেলে অনেক আনন্দ পাই। কুতকুত খেলি, বাগানবাসী খেলি, দায়রা খেলি বা গোল্লা খেলি। এদিকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা শিশুদের মধ্যে দায়িত্ব, দলগত মানসিকতা, শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও মানসিক বিকাশে সহায়ক বলে জানান স্কুল শিক্ষকরা। তারা এই পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা ঐতিহ্যবাহী যে খেলাগুলো রয়েছে, আগের খেলা, এই খেলাগুলো খেলে থাকে। কুতকুত খেলে, দাঁড়িয়ে বান্দা, ঐতিহ্যবাহী আগের খেলাগুলো খেলে স্কুল বসার আগে এবং বিরতির টাইমে খেলে থাকে। তো এই খেলাগুলো আমরাও উপভোগ করি। তাদেরকে বিরতির ফাঁকে ফাঁকে শ্রেণী পাঠদানের পাশাপাশি তাদেরকে আমরা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া প্রাচীন খেলাগুলো খেলতে উৎসাহ প্রদান করি। তারা এই খেলাগুলো খেলে অনেক আনন্দ পায়। আলীনগর বিদ্যালয় আঙিনায় প্রতিদিনই জমে ওঠে হারানো শৈশবের উৎসব, যেখানে শিশুরা ফিরে পায় মাঠ, হাসি আর একসঙ্গে বড় হওয়ার আনন্দ। সময় বদলালেও ভার্চুয়াল জগতে বন্দী না হয়ে এখানকার শিক্ষার্থীরা গড়ে উঠছে স্বাভাবিক নিয়মে। খাগড়াছড়ির পানছড়ি থেকে শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ।